এ নাও তোমার চা। আমি তোমাকে বিয়ে করে না খুব খুশি জানো। কেন এরকম করে কেন বলছো? এই যে আমি তোমার ওপর এত চিৎকার করি তাও তুমি একটুও রাগ করো না। আসলে সেটা নয়, আমার যখন রাগ হয় আমি তোমার জন্য তখন চা করে আনি। চা বানালেই তোমার রাগ কমে যায়? আসলে আমি তখন চায়ের মধ্যে সুতো দিয়ে দিই। बदी बदो बदी अच्छे लड़ी बदो बदी मौका मिले कदी कदी कल नहीं किसी ने